Hello everyone, welcome back to anchals vlog with a very special vlog video. আর আমি এখন আছি Hyundai শোরুমের সামনে। আর কি বলবো, আজকে খুব স্পেশাল একটা ডে আমাদের জন্য। সেটা হচ্ছে আজকে আমাদের গাড়ি ডেলিভারি দেবে। আমরা সেই ডেলিভারি নিতে এসেছি। অলরেডি দেখতে পাচ্ছেন না কি সুন্দর সেজে গুছিয়ে এসছে। মানে আমাদের আসার কথা ছিল আফটার লাঞ্চ, তো সেটা এখন অলরেডি মানে কি বলবো ইভিনিং হয়ে গেছে। সান অলরেডি সেট হয়ে গেছে, সানসেট হয়ে গেছে। তো ভেতরে যাব, গাড়িটা ডেলিভারি নেব, দেন আমরা একটু নিউ টাউনের দিকে ঘোরাফেরা করব, দেন বাড়ি চলে যাব। একটু মেলা টেলা যাওয়ার কথা, হ্যাঁ মেলা টেলায় যাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। সো লেটস গো। কেকের কিছু পড়ে चॉइस का हाथ ताले ठीक है मैडम को दी दें।